হ্যালো এভরিওয়ান, যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আমার ইউটিউব চ্যানেল বেঙ্গলি লাইফ উইথ দীপাবলিতে নতুন একটি রেসিপি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমি শেয়ার করছি শোল মাছের মাথা দিয়ে লাউ ঘন্টর একটি রেসিপি। প্রতিবারের মতো খুব কম ইনগ্রেডিয়েন্টস ইউজ করে এক অসাধারণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। চলুন দেখে নিই রেসিপিটি আমি কিভাবে করছি। আমি প্রথমেই লাউটাকে কেটে ধুয়ে আর ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। আর শোল মাছের মাথাটা ওরা দোকান থেকেই কেটে দিয়েছিল আর আমি জাস্ট ক্লিন করে নিয়েছি ভালো করে। আমি একটা ফ্রাইং প্যান গরম করে তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর সর্ষের তেলটা খুব ভালো করে গরম করে নিচ্ছি। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি নুন হলুদ দিয়ে মেখে রাখা মাছের মাথাটা খুব ভালো করে ভেজে নেব। আমি একটু লাল লাল করে ভাজছি। এমনিও নর্মালি মাছের মাথা সবসময় আমি একটু লাল লাল করেই ভাজি, যাতে কোনো রকম আষ্টি গন্ধ না থাকে। মাথাটা ভালো করে ভেজে এবার আমি একটা বাটিতে সেটা তুলে রেখেছি। ফ্রাইং প্যানে আর একটু তেল দিয়ে দিলাম। এবার আমি একটা শুকনো লঙ্কাকে মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি 1 টিস্পুন গোটা সাদা জিরে। শুকনো লঙ্কা আর সাদা জিরে থেকে যখন একটা খুব সুন্দর ফ্লেভার আসবে সেই সময় দিয়ে দেবো কেটে রাখা যে লাউটা সেটা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছে 1/2 টিস্পুনের থেকে একটু কম হলুদ গুঁড়ো। নুন হলুদ দেওয়ার পর লাউটা নুন হলুদের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর একটু হালকা 2 থেকে 3 মিনিট ভেজে নিচ্ছি। 2-3 মিনিট ভাজার পর 10 মিনিটের জন্য মিডিয়াম হিটে আমি ঢেকে রান্না করে নিচ্ছি লাউটা। ঠিক 10 মিনিট পর ঢাকনা খুলে দেখে নিচ্ছি লাউটা কতটা সেদ্ধ হয়েছে। অ্যাকচুয়ালি লাউটা একদম টাটকা ছিল, যার জন্য লাউটা কিন্তু সেদ্ধ হতে খুব বেশি টাইম লাগেনি। আর 10 মিনিটের মধ্যেই লাউ থেকে যে জল বেরিয়েছে তাতেই লাউ অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা যে মাছের মাথাটা ছিল সেইটা দিয়ে দিচ্ছি। মাছের মাথাটাকে এবার ভালো করে লাউয়ের সাথে মিশিয়ে নিচ্ছি আর মাছের মাথাগুলোকে একটু লাউয়ের একেবারে নিচের দিকে দিয়ে দিচ্ছি, যাতে লাউয়ের যে জলটা বেরিয়েছে তাতে মাছের মাথাটা ভালো করে সেদ্ধ হয়ে যেতে পারে। মাছের মাথা দিয়ে আবারও ঠিক 10 মিনিটের জন্য মিডিয়াম হিটে আমি রান্না করে নিচ্ছি। 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পর দেখে নিচ্ছি লাউটা এখন কিরকম অবস্থায় রয়েছে। আরও কিছুক্ষণ রান্না করতে হবে কি হবে না। আর এখন দেখাই যাচ্ছে যে মাথাটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। মাথাগুলো দেখেই বুঝতে পারছেন একটা থেকে একটা ছিঁড়ে গেছে। আর এটা যেহেতু মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট, তার জন্য আমি মাছের মাথাগুলোকে একটু ভেঙে ভেঙে দিয়েছি আর লাউয়ের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি, যাতে সমস্তটা একসাথে লাউয়ের সাথে মিশে যায়। আর এইভাবে যদি মাথাগুলো ভেঙে দেওয়া যায়, মানে লাউয়ে পুরো মিশিয়ে দেওয়া যায়, তাহলে লাউটা হয়ে যায় কিন্তু ভীষণ টেস্টি। এবার দিয়ে দিচ্ছি 1/2 টিস্পুন চিনি। এই চিনিতে মিষ্টি হবে না, তবে টেস্টটা খুব ভালো হবে। এবার দিয়ে দিচ্ছি 2টো কাঁচা লঙ্কা আর সবার লাস্টে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা কিন্তু সবসময় লাউয়ের জন্য দেওয়াটা মাস্ট। এতে কিন্তু লাউ অনেক বেশি টেস্টি হয়। তো ধনেপাতা কুচিটা কিন্তু একদমই স্কিপ করা যাবে না। আর কাঁচা লঙ্কাটা অনেকেই চিড়ে দিতে পারেন, আমি গোটা দিয়ে দিলাম। লঙ্কা আর ধনেপাতাটা দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য আমি গ্যাসটাকে অফ করে ঢেকে দিলাম, শুধুমাত্র ফ্লেভারটা যাতে ছড়িয়ে যায় পুরো লাউটার মধ্যে। এবার কিন্তু রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। তো আমার এই রেসিপিটি কেমন লাগলো সকলে জানাবেন। অনেকে এই রেসিপিটি জানেন, অনেকে অনেক রকম মশলা দিয়ে করেন হয়তো, বা ফোড়নে হয়তো অন্য ডিফারেন্ট মশলা দিয়ে থাকেন। তো আমার এই রেসিপিটি একদম আমার মায়ের থেকে শেখা, একদম ঘরোয়া আর খুব সিম্পল একটা রেসিপি। তো রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর সবসময় নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করে দেবেন। আর যারা অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি বা ব্লগ নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেঙ্গলি লাইফ উইথ দীপাবলির সাথে থাকবেন। নমস্কার।